নমস্কার, আমি আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেল অ্যানিমালস অ্যান্ড পেটসে স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে আমি এমন এক পার্সোনালিটিকে ইন্ট্রোডিউস করব যে পশু পাখির জগতে একজন লিজেন্ড ভারতবর্ষে। আমি রাজীব চৌধুরী গাজিয়াবাদের, তাকে আপনাদের সামনে আজকে আমি তার বিষয়ে কিছু জানাবো, এবং যে ভিডিওগুলো দেখছেন সেগুলো ওরই সব নিজস্ব অ্যানিমালসের, যদিও সবগুলো নয়, কিছু অ্যানিমেলের ছবি আপনাদের পাঠালাম এবং কিছু তার বিষয়ে আমি আপনাদের আজকে বলছি। রাজীব চৌধুরীকে আমি বাচ্চা বয়স থেকেই চিনি। আমি তো এই অ্যানিমাল ওয়ার্ল্ডে আজকে 50 বছরের ওপর যুক্ত, এবং সারা ভারতবর্ষে এবং বিদেশে যেখানেই আমি যাই এবং বহুবার গেছি, তখন আমি ওখানকার অ্যানিমাল ওয়ার্ল্ডটা আমি স্টাডি করার চেষ্টা করি। তো সেরকমভাবে আমি আমার ভীষণ ইন্টারেস্ট, এবং আমার মাথায় যত ভারতবর্ষে যত বড় বড় ব্যক্তিত্ব যারা এই অ্যানিমাল ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত ছিলেন, এবং আজকেও কিছু লোক আছেন, অনেকেই ছেড়ে চলে গেছেন, তাদের বিষয়ে আপনাদের আমি কিছু বলবো পরবর্তী সব এপিসোডে। আজকের এপিসোডে যেটা জানাতে চাই যে রাজীব এমন একজন যাকে আমি বাচ্চা বয়স থেকে চিনি, আগেই বললাম। সে জার্মান শেফার্ডের ওপর তার ভীষণ একটা ফ্যান্সি, এবং ভীষণ জার্মান শেফার্ড নিয়ে তার প্রীতি। আমরা ছোট্ট বয়স থেকে কুকুর যখন চিনেছি তখন ওই জার্মান শেফার্ডকেই চিনেছি। যখন প্রথম পেডিগ্রি ডগ আমার বাড়িতে আসে, সেটা আমার বেশ মনে আছে, একটা জার্মান ইম্পোর্টেড একটা জার্মান শেফার্ড ফিমেল মিলি বলে, সেটা আমার বাবা এনেছিলেন। তো আসলে আমার বাবা এবং আমার ঠাকুরদাদা এবং আমার গ্রেট গ্র্যান্ডফাদার থেকেই তো আমাদের ফ্যামিলিতে এই অ্যানিমালসদের প্রতি একটা প্রীতি, এবং আমাদের বাড়িতে চিরকালই নানান রকমের জন্তু জানোয়ার পাখি নিয়েই আমরা বড় হয়েছি। তো যাই হোক, সেই জার্মান শেফার্ড ভারতবর্ষের সব থেকে পপুলার ব্রিড, মানে পৃথিবীর সব থেকে পপুলার ব্রিড। অনেক সময় যারা জার্মান শেফার্ড ফ্যান্সিয়ার, যারা তার জার্মান শেফার্ড ছাড়া অন্য কিছু ব্রিড বুঝতেই চান না, এখনও এরকম প্রচুর লোক আছে যারা জার্মান শেফার্ড হচ্ছে আলটিমেট ডগ ওয়ার্ল্ডে। তারা কিন্তু জিএসডি বলে, তো জার্মান শেফার্ড ডগ, তাকে ওরা বলে গড স্পেশাল ডগ। তো এইভাবেই জার্মান শেফার্ডের একটা সাংঘাতিক পৃথিবীব্যাপী একটা তার আছে, পরিচিতি আছে। তো আমাদের দেশে জার্মান শেফার্ড যত ইম্পোর্টই হয়ে থাকুক, আজ অবধি জার্মান শেফার্ড সব থেকে বেশি হয়েছে। কারণ আমি ইম্পোর্টের নাম্বারগুলো স্টাডি করেছি বহু বছর ধরে, এবং দেখেছি মানে একা জার্মান শেফার্ডই আপনার 60, 70, 80% সব ইম্পোর্টের মধ্যে ওরাই বেশি স্থান নিয়ে থাকে। তো যাই হোক, রাজীব গাজিয়াবাদে থাকে এবং তার বিশাল এরিয়া, যে জমিদার পরিবারের ছেলে, অনেক জমা ইত্যাদি ইত্যাদি আছে, এবং ওনার ফ্যামিলির একটা ভালো প্রতিপত্তি আছে। রাজীবকে দেখলেই, কথা বললেই বোঝা যাবে যে একটা খুব মানে একটা স্ট্র্যাপিং ইয়াং ম্যান। আমি যখন তাকে দেখেছিলাম, একটা ভেরি প্রাউড কি বলে পার্সোনালিটি, এবং ও আর কি এই জন্তু জানোয়ার সম্বন্ধে খুবই তার একটা যে অ্যাফিনিটি, সেটা তার কথাতেই পরিচয় পাওয়া যেত। যাই হোক, যেটা দেখা গেল যে ও এই যে গরু, এই যে মোষ ইত্যাদি দেখছেন, এগুলো কিন্তু সব ইন্ডিয়ার, বেশিরভাগই ইন্ডিয়া এবং কিছু ফরেন এক্সোটিক সব ডোমেস্টিকেটেড এবং এদের কি করেছে, ও একটা বড় সিমেন্ট ব্যাংক করেছে। আগে তো সরকারি সিমেন্ট ব্যাংকই ছিল। আমি অনেক জায়গায় গেছি, যেমন কি বলে বেরেলিতে, এসব জায়গায় গেছি, তখন দেখেছি ওখানে সব। এবং প্রাইভেট, আমার বন্ধুর একটা বিরাট ডেয়ারি ছিল, বন্ধু মারা গেছেন ইয়েতে, আমাদের গোরখপুরে, দুর্গাপুরাতে। ওর প্রায় 300-400 গরু ছিল, এবং খুবই একটা মডার্ন ডেয়ারি ছিল, হ্যাঁ, দুর্গা অ্যাগ্রো ফার্মস বলে। এবং যাই হোক, আমি দেখেছি এইসবগুলো, তখন আমি এ বিষয়েও আমার প্রচুর ইন্টারেস্ট আছে। তো যাই হোক, সেই এই যে সিমেন্ট ব্যাংকটা করেছে, এটা ওর নিজস্ব পার্সোনাল উদ্যোগে করেছে, এবং যেহেতু ও অ্যানিমাল লাভার, এবং এতে যে মানে এই যে মোষের থেকে যে সিমেন্টগুলো নেওয়া হয়, যে ব্যাংকে যে নাইট্রোজেন ইয়েতে তাদের প্রিজার্ভ করা হয়, এগুলো নানান লোক সারা ভারতবর্ষ থেকে নিতে পারে তাদের যেসব গরু, তাদের আপগ্রেড করার জন্যে। অ্যাকচুয়ালি এদের সিমেন্ট ইউজ করলে ন্যাচারালি যে বাচ্চা হবে, তাদের প্রোডাকশন
বিলিটি অনেক বেড়ে যাবে, কেন এগুলো সবই পিওর ব্রেড এবং এদের পিওরিটি খুব মানে উচ্চ পার্সেন্টেজ এদের পিওরিটি, এবং ন্যাচারালি মানে এদের প্রচণ্ড যত্নও লাগে। যেসব দেখুন দামি কুকুর বা এইসব যে এক্সটিক তাদের কিন্তু অনেক যত্ন লাগে, কুকুরেরও যেমন লাগে, গরুরও লাগে, ঘোড়ারও লাগে, সবাইরই লাগে, এবং তাদের স্পেসিফিক কিছু উপায় আছে, যেসব উপায় তাদের যত্ন নেওয়া দরকার হয়। তো যাই হোক, এগুলো সব একটা বিশাল কর্মযোগ্য। জন্তু জানোয়ার তো অন্য কিছু এর মতন নয় যে কিছু লোক চালাচ্ছে, মেশিন চালু করলো, প্রোডাকশন হলো, এরম তো নয়। এর 24 ঘন্টা তার একটা মনিটরিং, এই শরীর খারাপ হচ্ছে, এই জ্বর হচ্ছে, এই ডাক্তার হচ্ছে, এই ওষুধ আনাতে হচ্ছে, তার নানান রকম ব্যাপার। এগুলোর মধ্যে রাজীব খুবই নিজেকে ইনভলভ রাখে, এবং একটা মানে ভারতবর্ষে বলা যায় যে এই ফিল্ডে ও একজন লিজেন্ড হয়ে দাঁড়িয়েছে। তো সেই ছোট্ট রাজীবকে আমি দেখেছিলাম, এখন আমার খুব গর্ব হয় যে এরকম একজন লোক ভারতবর্ষে আছে, এবং যে এইসব ব্রিড, শুধু যে গরু তা নয়, গরু যে বুলগুলো রেখেছে তা নয়, এবং ছাগলের যেসব ভ্যারাইটি, বোভাইন মানে সব আর কি, ধরুন বারবেরি, যমুনাপুরি, তোতাপারি, এই যে যেগুলো দেখছেন আজকের ভিডিওতে, সেগুলো কিন্তু সবই মানে ও নিজস্ব, এবং এদের দিয়েও ও প্রপাগেট করে। তো এগুলো তো আছেই। এছাড়া ঘোড়া, খুব ভালো মারওয়াড়ি ঘোড়া, আগেও নোখরা মানে সাদা ঘোড়াগুলো রাখতো, এখন মারওয়াড়ি ঘোড়াও সে রাখে। তারপর কি বলে, জার্মান শেফার্ড তো আছেই আছে, এবং ওর চিরকালীন একটা ছিল যে ভারতবর্ষের সব থেকে মানে নামি দামি জার্মান শেফার্ড আমার একদিন হবে। তো যাই হোক, সেই ফাইনালি সেটা হলো, কেন বহু বছর ধরেই জার্মান শেফার্ড তো বহু লোকেরাই আনছে, যদিও আমি এই এপিসোডে তাদের নাম নিচ্ছি না। তারাও সব প্রতি বছর জার্মানি যাওয়া এবং জার্মান সিগার শো দেখা, কুকুর কেনা আনা, এগুলো তারা করেছে। কিন্তু ভিএ জার্মান শেফার্ড ফ্রম জার্মানি তে ভিএ যেটা মানে এক্সিলেন্ট সিলেক্ট যাকে বলে, সেটা কিন্তু কোনোদিন আসেনি মনে হয়, যেটা রাজীবের কথায়, এবং ও জানবে ঠিক। এবং একমাত্র রাজীবই জার্মানির ভিএ সিলেক্ট ভেনজে টোরো বলে যে কুকুরটাকে এনেছে, একটা অসাধারণ কুকুর। তার ভিডিওগুলো আমি দিয়েছি, তার মুভমেন্ট করছে, টায়ারলেসলি মুভ করতে পারে। জার্মান শেফার্ড তো সেইভাবে ডেভেলপ করা যে জার্মানিতে শিপ হার্ডিংয়ে তারা লাগে, এবং কথাটা হচ্ছে যে তারা যাতে ওই হার্শ ওয়েদার কন্ডিশনে, ঠান্ডায় বরফ পড়ছে, তার মধ্যে যাতে শিপগুলোকে মানে শিপগুলোকে চড়ানো, এবং তারপরে অবশেষে তাদের আবার খোঁয়াড়ে ঢোকানো, এইগুলো হচ্ছে ওই জার্মান শেফার্ডকে দিয়ে ওরা করায়, বা আগেকার দিনে তো বেশি করাতো, এখন নিশ্চয়ই কিন্তু এখনও ব্যবহার করা হয়। যেমন নিউজিল্যান্ডে হান্টার ওয়ে বলে একটা কুকুরকে ব্যবহার করা হয় শিপ হার্ডিংয়ের জন্য, তেমনি জার্মানিতে জার্মান শেফার্ড। যাই হোক, তো এইবার যেটা আমি বলতে চাই, এই যে অ্যানিম্যাল ওয়ার্ল্ড, এই যে এরা যে রাজীবের মতন যে ইন্টারেস্ট ওরা লোক, এরা কিন্তু আস্তে আস্তে দুর্লভ হয়ে যাচ্ছে। এই প্রজাতি প্রচুর, ভারতবর্ষে প্রচুর প্রজাতির কুকুর, মানে ছাগল, গরু, মোষ, এগুলো কিন্তু ইন্ডিজিনিয়াস, যেটা ভারতবর্ষেই একমাত্র তাদের জন্ম, এবং তারা সেই স্পেশাল ব্রিডগুলো এখানেই তৈরি হয়েছে। হ্যাঁ, যেমন একটা ব্রিডের নাম বলছি ব্ল্যাক বেঙ্গল বলে, আমাদের একটা ছোট্ট দেখবেন গ্রামে গঞ্জের ছোট্ট কালো সাদা ছোটো ছোটো পায়, কিন্তু ব্ল্যাক বেঙ্গলই নাম, কেন বেশিরভাগ কালো হয় বলে। ওটা কিন্তু বিদেশে জানে। আমি হঠাৎ অবাক, একজন আমাকে বিদেশে আমি বলছে যে তোমাদের ব্ল্যাক বেঙ্গল খুব ভালো, কেন ওতে ফ্যাট কন্টেন্ট খুব কম, কেন ওরা শুধু ঘাস খেয়ে করে, ছোটো সাইজ হয়। আমি তো আমি তো ওখানকারই লোক, আমাদের তো চারিদিকে ব্ল্যাক বেঙ্গলই ঘুরে বেড়াচ্ছে। আমার জমি, আমার যেখানে একটু বাগান বাড়ি ধান জমি ছিল বা আছে, তো সেখানে চারিদিকে তো ব্ল্যাক বেঙ্গলই। তো এইসব যে ব্যাপারটা, এর প্রচার কিন্তু বিদেশ অব্দি আছে, কিন্তু এগুলো প্রিজার্ভেশন তো করতে হবে আমাদের। এগুলো তো অটোমেটিক থাকবে না। এগুলো আজকালকার দিনে যার মানে মানুষ সেটাই পুষতে চায় যাতে লাভ বেশি, যেটা বিক্রি করলে লাভ বেশি হবে। তাতে কি হচ্ছে, তারা এই অরিজিনাল যে ব্রিডগুলো, যেগুলো হয়তো কিছু লাভ কম, কিন্তু তারা কিন্তু একটা অন্য স্পেশাল ব্রিড, যেটা আর সেগুলো মিশিয়ে দিলে কিন্তু আর জন্মাবে না, সেই পিওরিটি থাকবে না। যাই হোক, এগুলোকেও প্রিজার্ভ করা খুব দরকার। এবং আপনি যদি দেখেন আজকে ইংল্যান্ডে
আমি ইংল্যান্ডে গেছি অনেকবার, এবং ওখানে আমি অ্যাডাম হেনসন্স কোটসওয়াল ফার্ম পার্ক বলে একটা পার্কে আমি গেছি। সেটা বাচ্চাদেরই পার্ক বেশিরভাগ, এবং বয়স্করা বাচ্চাদের নিয়ে যায় সারাদিনের জন্য টিকিট কেটে, এবং সেখানে নানান রকমের সব জন্তু জানোয়ার থাকে। সেগুলো কিন্তু সব ডোমেস্টিকেটেড, তার জন্য যেটা বড় জুয়ের পারমিট করে বাঘ সিংহ রাখছেন তা তো নয়। এগুলো গরু, ঘোড়া, মোষ, কিন্তু সব দারুণ দারুণ দেখতে। যেমন আপনি ভিডিওতে দেখছেন এক একটা ষাঁড় কত অপূর্ব সুন্দর দেখতে, তাদের সব শেপ আলাদা, সাইজ আলাদা। তো এইসব ছাগল, তারপর নানান রকম খরগোশ মিলিয়ে একটা বিশাল একটা এরিয়া নিয়ে মোটামুটি এগুলো করা আছে। সেখানে হাঁস মুরগি সবই আছে, সবই কিন্তু ভালো ভালো প্রজাতি, সব ডিফারেন্ট ব্রিডের। সেই ব্রিডগুলো ওখানে প্রিজার্ভ হচ্ছে, বাচ্চা হচ্ছে, এবং এই যে ছোটো ছোটো ছেলেমেয়েরা বাবা মাকে নিয়ে যাচ্ছে, তারা ওখান থেকে কিনেও নিয়ে যাচ্ছে তাদের বাড়ির জন্যে, পোষবার জন্যে। তো এগুলো ছোটো ছোটো বাচ্চাদের মধ্যে এই যে আপনার পশু প্রেম জাগানো, যে এগুলো আমাদের দেশে এগুলো নিশ্চয়ই করা দরকার। আমি অ্যাপিল করব যে যেন এইগুলো লোকেরা ভাবে। এতে কমার্শিয়াল ইয়েটাও আছে। একটা আজকাল ট্যুরিস্টরা, আপনি যদি ট্যুরিস্ট জায়গায় এইসব জিনিসগুলো কিছু একটা ছোট ফার্ম করা যায়, দেখবেন যে প্রচুর লোক আসছে, এবং প্রচুর বাচ্চারা আসছে, স্কুল কলেজ থেকে আসছে। এটা তো একটা শিক্ষণীয় জিনিস। এবং এই নানান জিনিসের আপনি ওখানে সবাই একটা করে বোর্ড লাগানো হবে যে তাই সেই জাতিটা কবে থেকে মানে আবিষ্কার হয়েছে, এবং তারা কোথায়, মানে এদের ভারতবর্ষের কোন প্রান্তে এটার প্রোপাগেশন হয়েছে। হ্যাঁ, এগুলো সব লেখা থাকবে। এগুলো আমাদের বাচ্চারা তো আজকে জানবার কোনো সুযোগই নেই যদি এরকম সব ইনস্টিটিউট বা এরকম যে পার্ক, যেমন অ্যাডাম হেনসন্স কোটসওয়াল ফার্ম পার্ক, যদি এরকম যদি আপনারা এখানে যদি ভারতবর্ষে বিভিন্ন বড় বড় শহরে যদি না করেন, ইট ইজ এ ভেরি, আমি বলবো এর কিন্তু একটা কমার্শিয়াল ডেফিনেটলি একটা অ্যাসপেক্ট আছে। এবং টিকিট বিক্রি হয় ওখানে, একটা ফুড পার্ক করা যায়, এবং মানুষজন একটা পিকনিকের জন্য যাবে, তার মধ্যে একটা অনেক ভ্যারাইটি থাকবে। শুধু একটা পার্কে যখন যাচ্ছে যেখানে শুধু ইট কাঠ পাথরই আছে, হ্যাঁ, তাহলে যেখানে যেই লিভিং ক্রিচার যদি তার মধ্যে রাখা যায়, তার অ্যাট্রাকশান অনেক অনেক গুণ বেড়ে যাবে। এটা নিয়ে পাখি রাখা যায়, যেগুলো মানে অ্যালাউড, এক্সোটিক বার্ডও রাখা যায়। পার্কটাকে অ্যাট্রাকটিভ করার জন্য এরকম অনেক জায়গা। আমি এরকম কিছু কিছু রেস্টুরেন্টেও গেছি। যেমন আমি ফিলিপিন্সে একটা রেস্টুরেন্ট আছে একটা পাখির পার্কের মধ্যে, এবং ভীষণ মানে লোকেরা মানে খুব যেতে চায় ওখানে, কেন ওরা একটা অন্য এনভায়রনমেন্ট তৈরি করে। তো যাই হোক, এগুলো নিয়ে ভাববেন নিশ্চয়ই। এবং আমার কাছ থেকে যদি কোনো রকম সাহায্যের প্রয়োজন হয়, কোনো রকম প্ল্যানিংয়ের প্রয়োজন হয়, আমি এটার জন্য অলওয়েজ রেডি আছি। এবং আমার যেটুকুনি অভিজ্ঞতা আছে সারা দেশ বিদেশ ঘুরে, এবং এদেশে যেসব মানুষের সঙ্গে আমার পরিচয় আছে সারা ভারতবর্ষব্যাপী, হ্যাঁ, যারা এই অ্যানিম্যাল ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত, তাদের সঙ্গে আমি নিশ্চয়ই মানে যোগাযোগ করিয়ে দিতে পারবো। এবং আপনারা ডেফিনেটলি মানে এটা করে নিজেরাও আনন্দ পাবেন যদি আপনারা অ্যানিমাল লাভার হন, এবং অন্যদের অনেক আনন্দ দেবেন। যাই হোক, রাজীবের এই যে কুকুরটা দেখছেন, এটা কিন্তু ভেনজো টোরো। এই ভেনজো টোরো কিন্তু ভারতবর্ষে একটি মাত্র ভিএ জার্মানি ডগ, যে অবশ্য অন্যান্য দেশেও ভিএ হয়েছে, হল্যান্ডে, বেলজিয়ামে, স্পেনে, কিন্তু সে ক্রাউনিং ফ্যাক্টর হচ্ছে সে ভিএ এক্সিলেন্স সিলেক্ট ইন জার্মানি। যাই হোক, আমি এইসব আপনাদের সামনে আনলাম, জানালাম। এবং এই রাজীব একজন ভারতবর্ষে এরকম মানুষ খুব যে বেশি আছে তা নয়, তবে আছে। তারা হয়তো বিভিন্ন ফিল্ডে তারা আছে, যেমন কেউ রেসিং পিজন নিয়ে করে, কেউ শুধু ঘোড়া নিয়ে করে, কেউ কোনো ব্রিড অফ ডগস নিয়ে করে, কিন্তু দারুণ দারুণ মানে সব শৌখিন লোক আছে। তো যাই হোক, এই বলে আমি শেষ করছি। আমার চ্যানেল নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করবেন, আর লাইক অ্যান্ড শেয়ার করবেন। আমি আবার অনেক পার্সোনালিটি নিয়ে আসবো, এই গাজিয়াবাদের রাজীব চৌধুরীর মতন ইউনিক পার্সোনালিটি, যারা ভারতবর্ষে এই অ্যানিম্যাল ওয়ার্ল্ডে তারা লিজেন্ড, এবং তারা এই নক্ষত্র হয়ে থেকে যাবে। হ্যাঁ,
এদের এই কীর্তি এবং আমি সকলকে বেস্ট উইশেস জানিয়ে শেষ করলাম। গুড বাই, সি ইউ সুন ইন মাই নেক্সট এপিসোড।